নরি কাট কাচ্ছিস যে বড় বাসি কই মেলা বক বক করে কাজের খেতি করিনি তোমার বাবা কাজের খেতি কি রে কাজ করলেই তো তোর খেতি বাসি বাজানোই তো তোর কাজ আরে ওসব আমি সেরিয়ে দিয়েছি বলিস কি রে বাসি বাজানো সেরে কাজে মন দিয়েছিস হ্যাঁ জীবনে টাকা সারা তো কিছু হয় না গো বুঝলা টাকা চাই টাকা সংসারটা নইলে ভালো করে চলবে কি করে বড় দেখি এতদিন পরে এই কথা বুঝলি যে কে বোঝালে গিরি তা বটে তবে কি জানো লোকে কথাটা ঠিকই বলে ঘরে অভাব টভাব থাকলে না ভালোবাসা টালোবাসা জানলা দিয়া পড়ায় গিরি আমায় তো খুব ভালোবাসে আর তার জন্যই তো সব করতেছি নাকি সকাল থেকে রাত অব্দি খ্যাতির কাজ করি আর বাড়ি ফিরে মরার মতন বিছানায় এলায় করি কথাবার্তা যাই হয় সবই তো সংসারে অবস্থা তো একটু ভালো গিরিটার মুখে একটু হাসি ফুটুক আর কি সাই বলো না আরে দুই দিনের তো সংসার একটু হেসে গেলে যেই কটি দিন চালানো যায় আর কি আরে দিন রাত বাসিনিয়া পড়ে থাকলে গিরিটার মুখে হাসি ফোটাবো কেমন করে বলো দেখি সবই তো বুঝলাম রে ননি কিন্তু বাসি যে তোর প্রাণ ছিল জমি জায়গা পিছনে ছুটতে গিয়ে নিজে সাধনাকে যে বিসর্জন দিলি সেটা যে তোর কতখানি ব্যথার জায়গা সে কথা গিরি কি একবারও ভাবলে না তুমি যাও তো তুমি যাও তো যাও যাও মানে তত্ত্ব কথা শোনায় আমার কাজের খেতি করে দিও না যাও তো বেশ আমি না হয় গেলাম কিন্তু আকাশে বাতাসে যে রং লেগেছে সে রঙের ছোঁয়া তোদের মনে কি একটুও লাগবে না রে তুই না হয় রং হারিয়েছিস গিরি গিরি তো আর হারায়নি দেখ তোকে যদি রঙের জোয়ারে ভাসানোর হয় তো সেই পারবি তখন দুদিনে সংসারে যে কি টান বুঝতে পারবি চলি রে ননি সঙ্গীত সেরে সম্পদের সাধনায় কতদিন ডুবে থাকতে পারিস দেখ